Everyone please write classification of poetry. Poetry can be divided into two sections. একটু কম আসে, আচ্ছা একটু কাছে আসি। Poetry can be divided into two sections. Number one, subjective. Number two, objective. Number one, subjective. Number two, objective. সো আজকে আমরা অবজেক্টিভ নিয়ে একটা কথাও বলবো না। সাবজেক্টিভ পোয়েট্রির মধ্যে কি কি পোয়েট্রির সেকশন গুলো পড়ে লিখো। সাবজেক্টিভ পোয়েট্রি সেকশন নাম্বার ওয়ান এলিজি। Do you know about elegy? Do you know about elegy? Anybody can tell about elegy? জি, speak aloud. হ্যাঁ বলো। A poem that laments for the rich or the tragic event. আমি তোমার কথা পুরোপুরি বুঝি নাই, আর একটু ক্লিয়ারলি বলো। A poem? A poem that laments for the rich or the আচ্ছা, লেখো, পাশে দিয়ে লেখো এলিজি। একটা ওয়ার্ডে লেখো মর্নিং আমি পোয়েম। বলি, হ্যাঁ বলো। ওই যে কেউ মারা গেলে ওই যে বিয়োগ গাথা বা ওই যে তার কষ্টে কিছু কবিতা লিখেছে ওইরকম কিছু একটা। এক্স্যাক্টলি। আচ্ছা, তো একদম এক্সাক্ট ওয়ার্ডটা লিখবা। An elegy is a morning poem. An elegy is a morning poem. An elegy is a morning poem that in which describes the lamentation of the poem. In which describes the lamentation, আমি লিখে দিচ্ছি, the lamentation of poet. Lamentation মানে হচ্ছে ক্রন্দন করা, ঠিক আছে? কান্নার অনেক ধরনের প্রকার আছে, তোমরা জানো? তোমরা জানো কান্নার যে অনেকগুলো প্রকার আছে? ক্রাই, উইপ, ল্যামেন্টেশন, এক একটা কান্না এক এক রকম। কেউ দেখবা যে হাউমাউ করে পুরো বাড়ি মাথায় করে কান্না করে, কেউ দেখবা চুপে চুপে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, আবার ছোট বাচ্চারা যেভাবে কাঁদে, অনেক রকমের কান্না আছে। তো আমরা দেখবো যে প্রায় প্রায় কবিরা ল্যামেন্ট করে। ল্যামেন্ট মানে কি আর কি, বুক ফেটে কান্না করে, ঠিক আছে? এতটাই তারা কষ্ট পায়। তো an elegy is a poem in which the poet describes the poet lamentation. 2 নাম্বার হচ্ছে সনেট নিয়ে কথা বলবো না। 3 নাম্বার হচ্ছে ওড। 3 নাম্বার কি? ওড। লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শর্ট নোটস, ওড, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Short notes ode is very very important. ঠিক আছে? তো আমরা আজকে আর অন্য কিছু পড়বো না, আমরা ওড নিয়ে পড়বো, ঠিক আছে? আমরা ওড নিয়ে পড়বো। তো টাইটেল দাও ওড। Please give the title ode.
জাস্ট আ মিনিট, আমি একটু নোটটা বের করি। আচ্ছা, আমি ওর নোটটা পরবর্তীতে করবো, আমি এটা পাচ্ছি না। সো তোমরা লিখো, তাহলে আমরা ওর নিয়ে একটা কনসেপ্ট নেই আজকে, জাস্ট আমরা নেক্সট দিন আমি তোমাদেরকে ওর নোটটা তোমাদেরকে প্রোভাইড করব। লেখো, ওট is an ordinary lyrical poem. Ode is an ordinary lyrical poem. An ordinary lyrical poem that begins addressing to someone one someone in the middle part, in the middle part, লিখতেছো সবাই আমার কথার সাথে সাথে? জি ভাইয়া। In the middle part describes the misery to describe the miserable condition of the poet, condition of the poet, and in the end sorry at and it ends with consolation, and it ends with consolation. ভাই অনেক কঠিন কঠিন কথা বলছেন, কিচ্ছু বুঝি নাই, বুঝাচ্ছি। consolation, আচ্ছা আমি ডেসক্রিপশনে লিখে দিয়েছি, চ্যাটে লিখে দিয়েছি, সো সবাই তোমরা এখান থেকে পাবা, ঠিক আছে? তার মানে এখন কথা ভাইয়া, আমরা ভাইয়া তো লিখে দিচ্ছেন, আমি তো এখন এটা বুঝিনি। এখন এইটা হলো একটা ওড হলো, আমরা জানি যে একটা রাইটার অনেক ধরনের কবিতাগুলো লিখে থাকে, ঠিক আছে? তো কবিতার শুরুতে একটা কবিতাটা 3টা সেকশন আমরা যদি ভাগ করি, কবিতাটা শুরুতে দেখতে পারবো যে রাইটার কিছু একটা জিনিস নিয়ে লিখতেছে, কাউকে উদ্দেশ্য করে লিখতেছে, হইতে পারে সেটা ব্যক্তি, হইতে পারে সেটা কোনো বস্তু, বা হইতে পারে কোনো একটা মিস্টেরিয়াস থিংস, ঠিক আছে? তো এই জিনিসটা নিয়ে সে একটা আলোচনা করবে, লাইক তোমাদের ওড টু স্কাইলার্ক, এইখানে সে শুরুতে একটা স্কাইলার্ক নিয়ে কিন্তু কথা বলেছে, তাই না? স্কাইলার কি, স্কাইলার দেখতে কেমন, এর পাওয়ারফুল ফোর্স, এর পাওয়ারফুল ইভেন্ট, এন্ড এইটার যে এটার সাথে একটা বিভিন্ন জিনিসের কম্পারিজন, সো একটা ডিসক্রিপশন অ্যাবাউট সামথিং,
something spirit, something about any person, something about any mysterious things, and he can personify anything. সো এই ওডের শুরুর অংশটাতে রাইটার কোনো একটা বিষয় নিয়ে কথা বলবে, এবং সেটা হইতে পারে কোনো ব্যক্তিবাচক, কোনো বস্তুবাচক। সে নিজেকে নিয়ে কিছু বলবে না, ঠিক আছে? সো আমরা একটা ফার্স্টে আমরা তাহলে দেখতে পাচ্ছি কোনো একটা জিনিসের প্রতি নিয়ে সে কথা বলবে। তার মানে সবাই বলো তো প্রথম পয়েন্টটা কি? কে কে বলবা ওডের প্রথম কন্ডিশন কি? ওডের প্রথম কন্ডিশনটা কি? লিরিক্যাল পোয়েম। লিরিক্যাল না ওড? ভাই লিরিক্যাল পোয়েম, তারপরে অ্যাড্রেসিং টু সামওয়ান অর সামথিং। হ্যাঁ হ্যাঁ, ও লিরিক, ওড। হ্যাঁ, অ্যাড্রেসিং সামওয়ান অর সামথিং। সো তোমাদের দুইটা কবিতা আছে, একটা একটা হচ্ছে সামথিং। ওড টু স্কাইলার, একটা হচ্ছে ওড টু নাইটেঙ্গেল। তো তোমরা বলতে পারো যে তোমাদের এই দুইটা পয়েটের ফার্স্ট কবিতাটা কি কি কাকে অ্যাড্রেস করে শুরু করেছে? আমি অলরেডি একটা বলে দিয়েছি, বলো মোমো, তুমিই বলো। ওড টু ওয়েস্ট সরি, আমি বারবার সেকেন্ড ইয়ার পড়াইছি তো, ওড টু ওয়েস্ট ওয়াইন্ড খালি বারবার বলে ফেলি। ওড টু নাইট অ্যাঙ্গেল, এইখানে কবি কাকে উদ্দেশ্য করে পড়াইছে, কাকে উদ্দেশ্য করে বলছে কথা? নাইটেঙ্গেল উদ্দেশ্য করে বলছে। নাইটেঙ্গেল। সো এখানে সে ফার্স্ট অফ অল সে নাইটেঙ্গেল নিয়ে কথা বলবে। এবার সেকেন্ড পার্ট আসি। সেকেন্ড পার্ট কি? কবি মিজারেবল, তার নিজের মিজারেবল কন্ডিশন রিভিল করবে। সো আমরা দেখতে পাই যে স্কাইলারকে সে এখানে মাঝখানে গিয়ে বলতেছে যে তুমি যেরকম একটা সুইট সং গাইতে পারো, কিন্তু আমাদের মানুষের জীবনে কিন্তু এরকম সং এত সুন্দর না। আমাদের স্বাধীনতার সং, বিজয়ের সংও যদি আমরা তোমার সং এর সাথে কম্পেয়ার করি, তাও তোমার সং এর থেকে এগুলো আনন্দপূর্ণ কম হয়ে থাকে। তার মানে এখানে কিন্তু কবি একটা কষ্ট নিয়ে কথা বলছে, যে মানুষের কষ্টগুলো অনেক বেশি, আর স্কেলার অনেক সুখী একটা পাখি। সো দ্য পয়েট ডিসক্রাইবস অ্যাবাউট হার টাফেস্ট কন্ডিশন, ঠিক আছে, হার ট্রাভেল কন্ডিশনস। সো poet is depressed here. তাই এইখানে তো সেকেন্ড পয়েন্টটা হচ্ছে পয়েন্ট কোন একটা সিরিয়াস প্রবলেমে আছে, পয়েন্ট একটা সিরিয়াস একটা অ্যাটাকে আছে, পয়েন্ট একটা ট্রাবলে আছে, পয়েন্ট ইজ ডিস্ট্রাক্ট বাই সামথিং। সো 2 নাম্বার পয়েন্ট হচ্ছে মিডলে পয়েন্ট কি সামথিং, কিছু একটা নিয়ে সে খুবই নার্ভাস, কিছু একটা নিয়ে সে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, ঠিক আছে? এবার লাস্টে কি পয়েট ফার্স্টে একটা সুন্দর জিনিস দিয়ে শুরু করছে, একটা সুন্দর একটা পার্সনিফিকেশন বলো, সুন্দর একটা একটা গল্প দিয়ে বলো, সুন্দর কাউকে এক্সপ্রেস করে বলো, কিন্তু সেকেন্ড এসে কিন্তু সে মিজারেবল কন্ডিশনে ফিরে গেছে। থার্ডে গিয়ে একদম লাস্টে ইন্ডে গিয়ে পয়েট কি সে একটা কনসোলেশন পাবে। কনসোলেশন মানে সান্ত্বনা, তার ভিতরে একটা আশার আলো। ওই যে আমরা একটা বলি না যে একবার বলেছি তোমাদের যখন পার্সিপেসি শেলি পড়াইছি, যে শেলি ইজ অফেন কল্ড প্যাসিমিস্টিক এন্ড অপটিমিস্টিক পয়েট। সো লাস্টেরটা আমরা বলতে পারি ইটস এ অপটিমিস্টিক থট, ঠিক আছে? লাস্টে একটা কবি অপটিমিস্টিক থট ডেলিভার করবে। তার মানে আমরা বুঝতে পেরেছি তিনটা ওর্ডের কি কি তিনটা কন্ডিশন। এই তিনটা কন্ডিশন যদি ভাইয়া তোমার মাথার মধ্যে গেঁথে দিতে পারো, এটা তোমার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার সব জায়গায় ওর্ড লাগবে, তোমার আজীবনও তুমি ওর্ড ভুলবা না। সো ওর্ডটা ক্লিয়ার, তিনটা কন্ডিশন, একটা হচ্ছে স্টার্টিং, মিডল, একটা হচ্ছে বিগিন, সরি এন্ড। সো এই তিনটা কন্ডিশনের তিনটা ইন্ডিভিজুয়াল সেকশন তুমি যদি মাথা রাখতে পারো, ওর্ড উইল বি ইজি টু ইউ। ওকে, তো আজকে আমরা তাহলে একটু কথা বলি ওড টু ওয়েস্ট ওয়াইন্ড নিয়ে, দেন আমরা ওড টু ওয়েস্ট ওয়াইন্ডের অ্যান্সার আমি অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি, এটা নিয়ে একটু ডিসকাশন করব। ভাইয়া ওড টু নাইটেঙ্গেল। সরি ওড টু নাইট অ্যাঙ্গেল, ওড টু নাইট অ্যাঙ্গেল। আচ্ছা, ওড টু নাইট অ্যাঙ্গেল বলার আগে আরেকটা জিনিস একটু বলি। ওড টু নাইট অ্যাঙ্গেল বলার আগে আমি আরেকটু একটা ব্যাপার নিয়ে কথা বলি, সেটা হচ্ছে জন কিটস। আচ্ছা, জন কিটস হচ্ছে রোমান্টিক কবিদের মধ্যে সব থেকে তরুণ,
কবি। তাহলে লিখো কিছু, এই জিনিসগুলো তোমাদের ইন ফিউচার চাকরি বলো, বিসিএস পরীক্ষা বলো, এগুলোতে লাগতে পারে। সাচ এস, সো জন কিটস ইজ দ্য ইয়াংগেস্ট পয়েট, রোমান্টিক poets. John Keats is the youngest romantic poets. 2 নাম্বার লিখো, Keats was the master of imagination. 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 3rd নাম্বার লেখো, third number লেখো, it's a very important. Keats is the sensuous poet. Keats is the sensuous poet. Keats is the sensuous poet. If your examiner asks that why Keats is the sensuous poet, then you will answer sensuousness. So আমরা নেক্সট ক্লাসে আজকে আর সেন্সুয়াসনেস নিয়ে আলোচনা করব না, জাস্ট এইটাই জেনে রাখো, কিটস ইজ দ্য সেন্সুয়াস পয়েট। তারপর লিখো, Keats did not admire as a great poet in his life span. Keats did not admire as a remarkable poet in his life span. He is recognized, অথবা লেখো, his writing was admired after his death. তার মানে ভাই আবার একটু বলবেন? Keats did not admire, Keats did not, হ্যাঁ, admire as a remarkable poet পরে Keats did not admire as a remarkable poet, and he was and admired after his death. সে তার মৃত্যুর পরে সে অনেক প্রশংসিত হয়েছিল, কিন্তু জীবিত অবস্থায় এর থেকে কষ্ট আর ভাই নাই কিছু। একজন মানুষ অনেক he was ক্রিয়েটিভিটি আছে admired after death. আফটার হিজ ডেথ। একজন মানুষের মধ্যে পটেনশিয়ালিটি আছে, তার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, বাট সে অ্যাডমায়ার্ড হচ্ছে না, বাট আফটার হিজ ডেথ হইলেই কি লাভ কি? ঠিক আছে, কিডসের নামটা এখন আমরা সবাই জানি, কিন্তু কিডস তো এটা এনজয় করতে পারলো না। সো কিডসের লাইফটা খুবই মিজারেবল ছিল। he lost her girlfriend, he lost her favorite person. আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস একটু জানা দরকার, Keats was suffering from tuberculosis. Keats was suffering from tuberculosis. So everyone of his surroundings left him. So everyone of his surroundings left him. ঠিক আছে, সে টিউবারকুলোসিসে আক্রান্ত হয়, সো তাকে ছেড়ে সবাই চলে যায়। সে আসলে তার রাইটিং গুলো যখন লন্ডনে ছাপা হইতো, ওই রাইটিং গুলো কেউ ছাপাইতে দিত না, এরকম গরিব পরিবারের কারো রাইটিং তারা ছাপাইতে দিত না। সে একদম নিতান্ত খুবই সাধারণ মানুষ ছিল। তো আজকে তো আমরা কিডসের
সম্পর্কে একটা আইডিয়া আছে, মানে কিডস তার লাইফে। আর দেখবা যত মাদক দ্রব্য নেশাগ্রস্ত যত জিনিস আছে সবগুলা তার এই রাইটিংস ও টু এ নাইটেঙ্গেলে তোমরা পাবা। ঠিক আছে, অনেক নেশাগ্রস্তের নাম, অনেক মাদকের নাম। কারণ কিডস ছিল ওই যে লালন শাহের মতো, বুঝছো, আর কি লাইফে এত পরিমাণ বেটায় ডিপ্রেশনে হইছে যে সে লাস্টে একটা বনে যায় এবং সেখানে নির্জন একাকী বসবাস করতে থাকে এবং সেখানে সে দিব্যি একদম পুরোই টাল হয়ে থাকতো। আচ্ছা, তো আমরা কবিতাটা স্টার্ট করি। মাই হার্ট অ্যাক্স, অ্যাক্স মানে হচ্ছে ব্যথা করা, মাথা, আমার হৃদয় ব্যথা করছে বা হৃদয় কোনোভাবে সাফার, তার হার্ট খুবই আর কি সাফার করছে সামথিং, সে খুবই একটা কষ্ট পেয়েছে। আর ড্রৌজি, ড্রৌজি মানে হচ্ছে ঘুম, ঘুম, নেশা, ওই যে নেশা করে দেখো না অনেকে এরকম রাস্তায় ঝিমায়, তো ড্রাউজি মানে হচ্ছে ওরকমের। আর ড্রাউজি নামনেস, নামনেস মানে হচ্ছে অব্যক্ত, মানে অপ্রকাশিত। পেইন মানে কি সে, তার হার্টে কি একটা তীব্র ব্যথা রয়েছে, একটা খুব অসুখ রয়েছে এবং সে অলওয়েজ কি থাকে, স্লিপি থাকে এবং স্লিপি অবস্থায় সে তার ভিতরে অব্যক্ত বেদনাগুলোকে চাপিয়ে রাখে। ঠিক আছে। My sense as though of hemlock. Hemlock is a poison. Hemlock is a poison. I had drunk. It's a it is used as a it is used as a kind of drink. তো হ্যামলক কি ইজ এ ওয়ান কাইন্ড অফ ড্রিঙ্ক। তার মানে কি মাই সেন্স অ্যাজ তো হ্যামলক আই হ্যাড ড্রাঙ্ক, আমি যেহেতু হ্যামলক বা এক ধরনের পয়জন বা এক ধরনের নেশা করতাম, অর ইমপ্লিটেড, ইমটিয়েট এবং শূন্য হয়ে হতো সাম ডাল অপেট, অপেট মানে হচ্ছে আফিমকে বুঝাইছে টু দ্য ড্রেইনস। সো এইখানে দেখো, এখানে আসলে অনেক কঠিন লাগতেছে এই জন্য কারণ এইখানে সবগুলো নেশার নাম। তার মানে সে, তার সেন্সে কিছুই নাই, কি আছে শুধুমাত্র একটা ড্রাঙ্ক, ড্রাঙ্ক পদার্থ, সেটা হচ্ছে হ্যামলক। তার সেন্সটাকে পুরোটা ডমিনেট করছে কি, হ্যামলক। আর কি আর ইমটেট সাম, এবং তার ভিতরটা শূন্য, এবং আফিমটা তার একটা একটা ড্রেইন করে রেখেছে তার মেমোরির ভিতরে, ব্রেইনের ভিতরে। 1 minute passed, 1 মিনিট হয়ে গেল, লেথি ওয়ার্ডস হ্যাড সাঙ্ক, কি 1 মিনিট হয়ে গেছে, তারপর লেথি ওয়ার্ডস, একটু ওয়েট জাস্ট আ মিনিট। লেথি ইজ আ রিভার, আর রিভার লেখো, লেথি ইজ আ রিভার অফ হেডস, দ্য আন্ডারওয়ার্ল্ড। হেডস হচ্ছে একটা এটা হলো একটা পৌরাণিক থেকে আসছে, তোমরা থার্ড ইয়ারে এটা সম্পর্কে পুরো বিস্তারিত জানতে পারবা। হেডস হচ্ছে আন্ডারওয়ার্ল্ড, আন্ডারওয়ার্ল্ড বলতে যেখানে গ্রিকরা বিশ্বাস করে যে তাদের মৃত যারা লিজেন্ড, ঠিক আছে, গ্রিক লিজেন্ড যারা যারা মারা গিয়েছে তারা সেখানে বসবাস করে। ঠিক আছে, তার মানে বলতো লিথি ওয়ার্ডস হ্যাড মানে কি সে 1 মিনিট পাস করে রাখে, সে যেন মনে করে যে স্বর্গের মধ্যে ডুবে আছে। তো হে লেথি ওয়ার্ডস মিন্স ওয়ান কাইন্ড অফ হ্যাভেন, আন্ডারওয়ার্ল্ড এন্ড হেডস। তো লেথি একটু লিখে রাখো, লেথি ওয়ার্ডস is a Hades underworld, and it is heaven as a it is heaven to Greek. গ্রিকরা মনে করতো এটা হলো heaven। ঠিক আছে, লেথি ওয়ার্ডস, হেডস, হেডস হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আসলে ইংলিশ লিটারেচার পড়া যে কি মজা তোমরা হয়তো এখন বুঝতে পারছো না, অনেকেই এরকম ইংলিশ সাবজেক্টে স্যাটিসফাই না। থার্ড ইয়ারে গিয়ে দেখবা যে তোমাদের একটা ইয়ে আছে, ক্লাসিক্স ইন ট্রান্সলেশন, এই চ্যাপ্টারে এই হেডস সম্পর্কে তোমরা জানতে পারবা। তোমাদের দেখতে পাবা যে ইউরিপিডিস সে কি করছে, আন্ডারগ্রাউন্ডে যেতে যাচ্ছে, অ্যারিস্টোফেন্স তাকে নিয়ে আসছে। ঠিক আছে, একজন গ্রেট পয়েট ছিল। তো এই আন্ডারগ্রাউন্ডে যায় কারা, যারা এই আন্ডারগ্রাউন্ডে গেলে অনেক অনেক বাধা অতিক্রম করতে হয়, অনেক বিপদের সম্মুখীন হইতে হয়। তো ইটস আ ওয়ে, যেই ওয়ের মাধ্যমে যারা মনে করে, তারা মনে করতো পুরনো আত্মাদেরকে তারা এখানে ফিরিয়ে আনতে পারতো। তো কবি মনে করতো যে সে এই পুরনো আত্মাদের যে দেশ হ্যাভেন, ওয়ান কাইন্ড অফ হ্যাভেন, আন্ডারগ্রাউন্ড হেডস, এখানে সে একদম ডুবে রয়েছে। দিস নট though envy of happy lot,
এটা সরি থ্রু দিস নট থ্রু envy of the happy lot এইটা এইটা ঈর্ষান্বিত নয় বা এটাকে ঈর্ষান্বিত করা যাবে না কি কারণ এটার মধ্যে সুখ রয়েছে বাট বিইং মানে কি সে এই যে নেশাগ্রস্ত ভাবে সে যে দিব্যি একটা অন্য জগতে আছে ঠিক আছে সে এইখানের মধ্যে আসলে খুব হ্যাপি আছে বাট বিইং টু হ্যাপি ইন থাইন হ্যাপিনেস অনেক হ্যাপি হয়ে থাকার মাধ্যমেই কিন্তু প্রকৃত সুখ রয়েছে that though light winged dryet মানে হচ্ছে বনপরি dryet মানে হচ্ছে বনপরি that though light winged dryet of the trees in some melodious plot সে কি বনপরি কি করে তা গাছের মধ্যে এসে সে কি কিছু সঙ্গীতময় রচনা করে ঠিক আছে of beech and green and shadow numberless singest of summer in full throated is এবং সে বীজ বৃক্ষ beech and green মানে হচ্ছে বীজ বৃক্ষ এবং সেখানে ছায়া হয়ে এবং সামারের সিঙ্গার হয়ে সে এখানে উঁচু গলায় গান গাইতে থাকে তার মানে কবি একটা সিনারিও দেখাইছে যে সিনারিওতে সে অনেক সুন্দর সুন্দর জিনিস বর্ণনা করেছে এবং সে পাশাপাশি এখানে অনেকগুলো নেশার নাম বলেছে তারপর হেডস এর নাম বলেছে লেথি ওয়ার্ডস এর নাম বলেছে তারপর ড্রাইয়েট এর নাম বলেছে বনপরি তো এই যে এইখানে এখন আস্তে আস্তে সে এগুলোর সাথে নাইটেঙ্গেলের মিল খুঁজে পাবে or of a drought of vintage মানে হচ্ছে আঙ্গুরের মদ ভিন্টেজ মানে কি আঙ্গুরের মদ or for a draught of vintage আচ্ছা ভিন্টেজ মানে লিখো আঙ্গুরের মদ্যপান আঙ্গুরের মদ্যমান draught of vintage that had been তোমরা কি এখানে ওয়ার্ড গুলো বুঝো hath মানে কি tis মানে tis মানে কি tis মানে this ঠিক আছে কুল্ট এটা কিন্তু একটু ওল্ড ইংলিশে লেখা হয়েছে এইগুলো তোমরা বুঝো কেউ না বুঝলে বলবা ঠিক আছে তো কি বলতেছে এখানে কবি এখানে বলতেছে ড্রাফট মানে হচ্ছে ড্রাঙ্ক করা সে আর কি অনেক পরিমাণে ড্রাঙ্ক করেছে ভিন্টেজ মানে আঙ্গুরের মদ that had been cooled a long age in deep delved earth এবং সে কি অনেক ডিপলি ডাক করেছে নিজেকে খনন করেছে এবং সে আর্থের মধ্যে কুল অবস্থায় রয়েছে tasting of flora and the country green dance and proverb songs and stern burn myth or a breaker full the worm sound full of the true blushful hypocrine মানে একটু জেনে রাখো হিপোক্রিন হচ্ছে আ ফাউন্টেন ইন গ্রিক মিথ এখানে সে আসলে অনেক গ্রিক মিথোলজি ইউজ করেছে হিপোক্রিন হচ্ছে একটা ঝর্ণা এবং সেটা সিচুয়েটেড ছিল কি নর্দার্ন স্লপ অফ মাউন্ট হেলিকন আমি লিখে দিচ্ছি নর্দার্ন স্লপ অফ মাউন্ট হেলিকন এটা গ্রিক ফাউন্টেন ছিল এবং আচ্ছা এভাবে তো আমরা পুরো কবিতাটা শেষ করতে পারবো না তো আমি পুরো কবিতার একটু ব্যাকগ্রাউন্ডটা বলছি আচ্ছা আচ্ছা লেখো আচ্ছা এটা আমরা কালকে নেক্সট ক্লাসে আমরা যখন ওড পড়বো এখানে ক্লাসিফিকেশন পড়াবো ওডের তখন এই জিনিসটা নিয়ে আলোচনা করব এইটা একটু লিখে রাখো ওড টু নাইটেঙ্গেল ইজ আ হোরাটিয়ান রোড হোরাটিয়ান ভাইয়া জানতে চাইও না হোরাটিয়ান কি কারণ হোরাটিয়ান কথা বলতে গেলে অনেক সময় লাগবে হোরাটিয়ান ওডের তিনটা ভাইয়া এটা কি ওটার একটা ভাগ না হোরাটিয়ান হ্যাঁ হোরাটিয়ান হোরেস নামে একজন ব্যক্তি লিখেছে তাই হোরাটিয়ান হয়েছে আচ্ছা আচ্ছা তারপর কি দ্য নাইটেঙ্গেল সং হ্যাজ এ ওয়ান্ডারফুল আমি পুরো কবিতার ডেসক্রিপশন পড়ছি দ্য নাইটেঙ্গেল সং হ্যাজ এ ওয়ান্ডারফুল এফেক্ট অন দ্য পয়েটস মাইন্ড এই নাইটেঙ্গেলের যে গানগুলো পয়েটের মাইন্ডে একটা ভালো এফেক্ট দিয়েছে ইট হ্যাজ ফিল্ড হিজ হার্ট উইথ ডিপ জয়
তার হার্টটাকে খুবই আনন্দিত করেছে। The joy is so intense that it produced pain in his heart. এই যে নাইটেঙ্গেলের যে এই গানগুলো, এটা তাকে জয় দিল, এই জয়টা তার মধ্যে হৃদয়ের রক্তক্ষরণ সৃষ্টি করত। He feels benumbed in his body and mind. সে তার বডি এবং মাইন্ডকে অচল মনে করতো, যেমন অথর ভাবে পড়েছে, and forget himself, এবং সে নিজেকে ভুলে গিয়েছিল। All this is due to being too happy in the happiness of the nightingale. That song of the summer is melodious plot of beaches green. তো এই নাইটেঙ্গেলের সং গুলো এত সুন্দর ছিল যে এই সং এর কারণে কবি তার লাইফের যতগুলো তার লাইফটাকে আর কি নিয়ে ভাবারই চেষ্টা করে নাই, সে তার হার্টে একটা পেইন ফিল করতো। তারপর কি, দেন হি ওয়ান্টস টু ফরগেট হিমসেলফ বাই হ্যাভিং এ ড্রট অফ ভিনটেন্স। কবি কি সবসময়, এই যে বললাম না, এই নেশাগ্রস্ত ভাবে থেকে থেকে সে চেষ্টা করতো সবসময় নিজেকে ভুলে থাকতে, অন্য একটা জগতে থাকতে। কারণ আমি অলরেডি বলেছি যে জন কিটসের লাইফে, বায়োগ্রাফিক্যাল লাইফে তার অনেক পেইন ছিল, অনেক, কারণ সে অনেক সে একটা ইয়াং মানুষের মধ্যে এমনি ইমোশন বেশি কাজ করে। তার বয়স ছিল 24 কি 25-এর মতো, না সরি 21 কি 22-এর মতো এই কবিতাটা যখন লিখেছে। তো এই সময়টা তার সে পরিবার ছাড়া, তার ফ্যামিলি ছাড়া, তার বিলাভেড ছাড়া সে একটা নির্জনে বাস করছে, কেউ কাছে যাচ্ছে না, তার কোনো সাকসেস কোনো রিভিল হচ্ছে না, এবং সে তাহলে তার এই অবস্থাটা তার জন্য ফেস করা খুবই ডিফিকাল্ট। আচ্ছা, প্রোভেনকাল সং অ্যান্ড স্টাববার্ন মিথ। হি ডিজায়ার্স ফর এ লার্জ কাপ অফ ওয়াইন। সে সবসময় চাইতো একটা বড় রকমের কাপের মধ্যে করে ওয়াইন খাইতে, ঠিক আছে, উইচ গিভস প্লেজার অফ দ্য ওয়ার্মস, যেগুলো তাকে খুবই শান্তি দিত। অ্যান্ড হি মাইট লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন। সে সবসময় এই ওয়ার্ল্ডটাকে থেকে চলে যাইতে চাইতো। ইটস আ স্ক্যাপিজম। সো ইটস এ টার্ম লিখো, হোয়াট ইজ স্ক্যাপিজম। আর তোমাদের আজকে তো অনেক কিডস সম্পর্কে অনেকগুলো লিখিয়েছি, লিখো কিডস অ্যাজ এ স্ক্যাপিস্ট। কিডস ইজ এ স্ক্যাপিস্ট, লেখো কিডস ইজ এ স্ক্যাপিস্ট। কিডস ইজ এ স্ক্যাপিস্ট। আচ্ছা, একটু লেখাবো আবারও, লেখো, আজকে অনেক লেখাইতেছি, এই লেখাগুলো তোমাদের খুবই কাজে দিবে। অনেক স্টুডেন্ট বলে ভাইয়া ব্রড কোশ্চেন কমন পড়েন। আসলে এই যে ভাইয়া, এই যে ছোট ছোট জিনিসগুলো দেখো, তোমাকে আমি একটা ব্রড কোশ্চেন ঠিকই পড়াবো, কিন্তু দেখা যায় এই ব্রড কোশ্চেনটা সামহাও কমন নাই পড়তে পারে। বাট এই যে আমি কবিতার মধ্যে স্ক্যাপিজম, স্ক্যাপিস জিনিসগুলো পড়াচ্ছি, ঠিক আছে, তারপর ওট পড়াচ্ছি, এগুলো থেকে কিন্তু তোমার অ্যান্সার করাটা খুবই ইজি। যদি কোশ্চেনটা একটু এদিক সেদিক করে, তাহলে কিন্তু তুমি এগুলো যদি কনসেপ্ট থাকে, তুমি কিন্তু অ্যান্সারটা ইজিলি করতে পারবা। লেখো, অ্যান স্ক্যাপিস্ট। An escapist is a kind of person. Escapist হচ্ছে সেই ধরনের ব্যক্তি, এক ধরনের ব্যক্তি who tries to avoid the hard realities of life. জীবনের কঠিন বাস্তবতার সম্মুখীন গুলোকে থেকে সে অ্যাভয়েড করতে চায়। An escapist is a kind of person who tries to avoid the hard realities of life. And wants to live in an imaginary world, এবং একটা ইমাজিনারি ওয়ার্ল্ডে সে বাস করতে চাইতো। Some critics argues that, লেখো, some critics argues that Keats as an escapist poet. Some critics argues that Keats as an escapist poet.
However, Keats was not escapist from life because the world of beauty and imagination is not lost totally to his life. আচ্ছা, তো আমি একটু বলি এবার কিডসকে নিয়ে। যেই কবি তার লাইফের হার্ড রিয়েলিটিস গুলোকে অ্যাভয়েড করতে চায়, আহ, এগুলোকে থেকে খুবই আর কি জর্জরিত এই সমস্যার সম্মুখীন করতে হতে হতে তারা কি এই ওয়ার্ল্ডটাকে ত্যাগ করতে চায়, এবং এই ধরনের চিন্তা ভাবনাকে বলা হয় স্ক্যাপিজম। ঠিক আছে, এখন একটা কোশ্চেন প্রায় প্রায় বলে যে কিডস কি আসলে স্ক্যাপিস্ট পোয়েট ইন রেফারেন্স টু নাইটিঙ্গেল? নো, কিডস ইজ নট এ স্ক্যাপিস্ট পোয়েট। যদিও তার লাইফে অনেক মিজারি আছে, বাট সে কখনোই কি স্ক্যাপিস্ট পোয়েট না। হি ডাজ নট টোটালি লস্ট, সে কখনোই হারায় ফেলে না হিজ ইমাজিনেশন অ্যান্ড বিউটিফুল অফ ওয়ার্ল্ড, বিউটি অফ ওয়ার্ল্ড। সে ওয়ার্ল্ডের সৌন্দর্য কখনোই হারায় ফেলে নাই। সে ওয়ার্ল্ডের প্রকৃতির মধ্যে সৌন্দর্য খুঁজে পায়, নেচারের মাধ্যমে খুঁজে খুঁজে পায়। সো সে ডিপ্রেসড হইলেও কিন্তু সে এই ওয়ার্ল্ডটাকে ভালোবাসে। ঠিক আছে, সো যদিও সাম ক্রিটিক্স আর্কিউ দেয় করে যে কিডস ইজ এসক্যাপিস্ট পয়েন্ট, যেহেতু তার লাইফ অনেক মিজারেবল কন্ডিশন, সে লাইফ নিয়ে কখনোই স্যাটিসফাইড না, সেহেতু কিন্তু কিডস আসলে এসক্যাপিস্ট পয়েন্ট নয়। আচ্ছা, সো কোশ্চেন লিখো। আজকে আর সময় নাই, এখন আর আমরা আবার 10 মিনিট, 9টা 10-এ ক্লাস শুরু হবে। কারণ তোমরা জানো নতুন জুম ফিচার্সে একটা সিস্টেম করেছে যে ক্লাস শেষ হওয়ার 10 মিনিট পরে ক্লাস নিতে হবে। সো আমাদের 8টা 57 বাজে, 9টা ঠিক এক্সাক্ট 9টাতে ক্লাস শেষ হবে, ফার্স্ট আওয়ার। দেন আমরা 9টা 10-এ আবার ক্লাস শুরু করব। আচ্ছা, তোমরা সবাই লিখো কিডস ইজ এ পয়েন্ট অফ বিউটি। সো আমি এখনই শেষ করে দেই, লাগলে 9টা বাজার 3 মিনিট আগে আমরা শুরু করব। একদম টোটাল একটা ফালতু সিস্টেম করছে, শালি টাটা প্রিমিয়াম হওয়ার জান্দা কোড করতে ভুলে গিয়েছি। ওকে ওকে ওকে। Thus, his numbness, drowsy pains, and feeling of forgetfulness are the result of his spiritual ecstasy in the Nightingale joy. তার মানে আমরা তার সেন্সুয়াল যেই জিনিসগুলো সেগুলো আমরা সম্পর্কে জানছি। তো যেই জিনিসগুলো আমরা এখন স্টেপ বাই স্টেপ জানবো। টেস্ট কিভাবে ইউজ করেছে। ইন সেকেন্ড স্ট্যাঞ্জা ও টু নাইটিঙ্গেল দ্য পয়েট ডিসক্রাইব দ্য টেস্ট অফ ওয়াইন। এখানে আমরা দেখতে পাই ফার্স্টেই কিন্তু সে ভিনটেজ কথা বলছে, আঙ্গুর ফুলের যে মদের যে টেস্ট, সেই টেস্টের কথা বলেছে। দেয়ার আর রেফারেন্স টু দ্য ভিজুয়াল অ্যান্ড অডিটরি সেন্সেস There are visual and auditory senses too. The poet also picturized the poet also picturized drunkard whose mouth is purple stained. যে যারা ড্রাঙ্ক করে তার মাউথ গুলো কি একটা বেগুনি আকারের একটা দাগ দেখা যায়, বিকজ অফ রেড ওয়াইন। যখন তারা রেড ওয়াইন খেতে থাকে তীব্র পরিমাণে, তখন কি একটা দাগ দেখা যায়। তো সেই জন্য বলছে উইথ বিডেড বাবলস উইকিং এট দ্য বার্ম অ্যান্ড দ্য পার্পল স্টেইন মাউথ। তাদের কি এই যে বাবলস গুলো যখন তারা করে, এইগুলো তাদেরকে একটা পার্পল শেড দেয় তাদের মাউথে। The use of taste can be found out by the words bubbling wine and taste of long cooled wine. দুইটা মদের নাম বলেছে, এই দুইটা ওয়াইনের মাধ্যমেও কি টেস্ট বোঝা যায়।
দ্য ইউজ সাইট, এবার চিত্রগুলোকে কিভাবে সে এক্সপ্লেন করেছে, কিডস ইজ এ পয়েট অফ বিউটি অ্যাজ ওয়েল অ্যাজ পেইন্টার, সে একজন কি চিত্রকর হু ইজ পেইন্টেড বিউটিফুল সিনারিও ইন দ্য ওটুস নাইটেঙ্গেল। The magnificent picture of moon shining in the sky, মুনগুলো কি স্কাইতে শাইন করে। The green grassy, ঠিক আছে, The green grassy, sorry. আচ্ছা, দ্য গ্রিন গ্রাসি উইথ ফুল অফ বিচ ট্রিজ, হিপোক্রিন হচ্ছে সূর্য ও দেবীর ঝর্ণা। আমি বললাম না একটা ফাউন্টেনের কথা বলেছে, যেটা ইটস এ গ্রিক ফাউন্টেন। দ্য ব্রাইটেস্ট অফ আই অফ বিউটিফুল উইমেন আর অল প্রিজার্ভ বাই দ্য আইস। তার মানে এই কবিতার মধ্যে অনেক কিছু বিউটিফুল সিনারিওর কথা বলেছে, বিচেস ট্রিজ, হিপোক্রিন এবং ব্রাইটেস্ট অফ আই, এবং এইগুলো কি সিনারিও বা সাইটের মধ্যে পড়ে। স্মেল, sitting in the Hampstead garden, kids can smell the beautiful flowers and indoor grass. Hampstead garden এর মধ্যে বসে কিডস কি বিউটিফুল ফ্লাওয়ার এবং এবং গ্রাসের কি স্মেল নিতে পারছে। কিডস ডিসক্রাইবস ওর টু নাইটেঙ্গেল উইথ ফুল অফ মেলোডিয়াস সংস, সে নাইটেঙ্গেলে অনেকগুলো সং এর কথাও সে বলেছে। দ্য পয়েট ওয়ান্টেড টু এসকেপ ফ্রম দ্য ওয়ার্ল্ড বাট ফাইনালি হি কামস ব্যাক ইনটু দ্য ওয়ার্ল্ড অফ রিয়েলিটি। পয়েট প্রথমে কি এই পৃথিবীটাকে অ্যাভয়েড করতে চেয়েছিল, এই পৃথিবী থেকে চলে যেতে চাইছিল, বাট কি সে তার রিয়েল ওয়ার্ল্ডে বা বাস্তবতার যে জগৎ সেই ওয়ার্ল্ডে ফিরে এসেছে বাই হিয়ারিং দ্য মিউজিক অফ ফরলন। ফরলন ইজ এ ফ্লাওয়ার, ঠিক আছে। তার মানে একটা ফুলের গান শুনে সে কি আবার পৃথিবীতে ফিরে এসেছে। আমরা নেক্সট ক্লাসে ঠিক এই টপিকই পড়বো। টপিকের মধ্যে ওট পড়বো, ফরলন পড়বো, আর সেন্সুয়াসনেস পড়বো, ঠিক আছে। দ্য পোয়েট সেজ, the poet says, "Forlorn the very world is like a bell tell me back from thee to me soul self." Another light above the discussion, it is crystal clear. এটা বোঝা যায় যে to us that John Keats is a poet of beauty. John Keats একজন poet of beauty. His famous quotation is of address beauty is truth and truth beauty. John Keats একটা famous quotation রয়েছে, এটা হচ্ছে এই কবিতা না, এটা হচ্ছে ওড টু গ্রিসিয়ান আর্ন, যেটা তোমরা সেকেন্ড ইয়ারে পাবা। এইখানে এই জায়গা থেকে এই লাইনটা নেওয়া হয়েছে যে বিউটি ইজ ট্রুথ, সকল সুন্দর জিনিসই কি সত্য, এবং সত্য জিনিসগুলোই কি সুন্দর। He makes his poem a very interesting in the sensuous, intellectual and spiritual in sense of perception. So এই কবিতাটা আজকে ভালো করে একটু দেখবা, ঠিক আছে। ভাইয়া যে নোট দিয়েছি, আশা করি বাকিটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর আজকের পরে থার্সডে ক্লাস আছে, সেম 8টা বাজে ক্লাস নিবো। আর নেক্সট উইক থেকে ইনশাআল্লাহ শনি সোম বুধ তোমাদের 7:30টায় ক্লাস হবে, 7:15, সরি, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো।